ওয়েটার, ওয়েটার। বলেন স্যার, কি লাগবে আপনাদের? তুই কি খাবি রানী? ওকে ওয়েটার, যাও দুটো বিরিয়ানি নিয়ে আসো। ওকে স্যার, এখনই আনছি। কোন রেস্টুরেন্টে যে আইলাম, এটা মানুষ না ভূত? আচ্ছা ছাড়, বল কেমন আছিস? কতদিন পর তোকে দেখলাম, অনেক ভালো লাগছে রে। এবার তোর খবর বল শুনি। এখনকার দিন আর আগেকার দিন কত আলাদা, তাই না? হ্যালো বাবুরা, কি গল্প হইতেছে এই জায়গায়? ও কাকু, তুমি আসো, বসো। এইটাই বলতেছিলাম, আগে ভালোবাসা ছিল অন্ধ, বিয়ার দিনে ছেলে মেয়ে দেখা হইতো। এইটা কিন্তু ঠিক বলছো। এখন অন্ধ ভালোবাসা যে কোন ডাক্তার দেখাইছে, গাড়ি বাড়ি টাকা পয়সা সব দেখে এখন। হ্যালো, কে বলছেন আপনি? ও, দাঁড়াও আসতেছি। তো আমি যাই, তোমরা গল্প করো। সত্যি এটা ভূত না তো আবার? কই যে আসলাম, কই বা গেল? এইটা কিসের আওয়াজ রানী? ভাগ। চল চল চল। অপমান, তোদেরকে মারতে পারলাম না।